আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা লেটার আ এর জন্য যে সাউন্ডগুলো আছে সে সাউন্ডগুলো দিয়ে শব্দ শিখব। আর কখন র সাউন্ড দিবে, আর এর জন্য কখন আ সাউন্ড হবে, আজকে আমরা সব শিখে ফেলবো। তাই আমাদের সাথেই থাকো। দেখো, লেটার আ, তার জন্য রহ সাউন্ডটা পাই। কোন কোন শব্দে দেখো তো? রোজ, র্যাবিট, রোস্টা, রকেট, রাকুন। এই শব্দগুলোতে আমরা আর এর জন্য রাহ সাউন্ডটা পেয়েছি। তোমরা কি খেয়াল করেছো? এই শব্দগুলোতে প্রথমে যে আরটা আছে তার জন্য আমরা রহ সাউন্ডটা পেয়েছি, তাই না? তার মানে শব্দের শুরুতে যদি আর থাকে তাহলে আমরা রাহ সাউন্ডটা পাই। তারপরে চলো তো দেখি কি আছে। Sound of R after A. তাহলে sound of R after A, তার মানে লেটার A এর পরে যদি আর লেটারটা আসে তাহলে দেখো কোন সাউন্ডটা পাবো আমরা এই দুটো লেটারের জন্য? আমরা পাবো আ, এই সাউন্ডটা। সেজন্য হয়েছে কি দেখো, খা। ঠিক আছে, তারপরে দেখো আমরা এখানেও আর এর আগে তো লেটার এই আছে, তার মানে দুটো মিলে তাহলে আমরা সাউন্ডটা পাবো কি আ, তাই তো হয়েছে শাক। এখানে আর এর জন্য কিন্তু র হয়নি। তারপরে দেখো স্টা, লাক, আমচে, ফিলা। তাহলে এই শব্দগুলোতে আমরা এটা আর এর জন্য কি র সাউন্ডটা পেয়েছি? পাইনি, আমরা পেয়েছি আ সাউন্ডটা, তাই না? তারপরে আর এর আগে যদি ই থাকে তাহলে কি হয় দেখি তো। আর এর আগে যদি ই লেটারটা থাকে তাহলেও আমরা কি পাবো? আ পাবো। আটা কেমন আ হবে? একটু চেপে বলতে হবে। এই আটাকে বলা হয় শোয়া, মানে ছোট করে আ বলতে হবে চেপে। দেখো লাল কালার করা আছে, এটাকে বলা হয় শর্ট শোয়া, মানে ছোট করে বলতে হবে, তাই ওর নাম শর্ট শোয়া। এখন আমরা কিভাবে পড়বো দেখো তো। আমরা পড়বো টাইগা, টাইগা। তারপরে স্পাইডার, তারপরে হ্যামা। তারপরে দেখো কি আছে, অনেক সুন্দর ফুল আছে তাই না? অনেক সুন্দর সুন্দর ফুল কয়েকটা আছে এখানে। ফুলের ইংরেজি ফ্লাওয়ার। এখানেও আ, আ সাউন্ড আমরা পেয়েছি তাই না? দেখো আর এর আগে এখানেও ই আছে, তাই ই আর এই অংশটুকুর জন্য আমরা পাবো আ, মানে শোট শোয়াটা। তাই তো এখানেও হয়েছে ল্যাডার। তারপরে মিক্সার, দারুণ না? তারপরে চলো তো দেখি কি আছে। আর এর আগে আই আছে, আর এর আগে আই আছে এমন অংশটুকুর জন্য আমরা কি পাবো? কোন সাউন্ডটা পাবো? আমরা পাবো লং শোয়া। তার মানে হচ্ছে ছোট্ট শোয়ার চেয়ে একটু লম্বা করে বলতে হবে। তার মানে আ, তাই তো হয়েছে দেখো বাট। তারপরে আছে শাকল, তারপরে শার্ট, তারপরে দেখো গার্ল। আমরা কি গার্ল বলেছি? বলিনি, আমরা বলেছি গার্ল। তারপরে কি আছে? স্কার্ট। তারপরে আছে ফার্স্ট, তাই না? তারপরে আর এর আগে ও লেটারটা আছে এমন শব্দ। দেখো এমন শব্দে ওই অংশটুকুর জন্য আমরা ও সাউন্ডটা পাই তাই না? দেখো তাই তো হয়েছে
খুন। তারপরে আছে হোস, তারপরে হন, তারপরে কি আছে ফোক, আর সব শেষে আছে টোচ। দেখো এখানে আর এর আগে ও থাকার কারণে ও আর আর এর জন্য এই দুটো লেটারের জন্য আমরা ও সাউন্ডটা পেয়েছি, তাই না? কি দারুণ না? অনেক দারুণ দারুণ শব্দ আজকে আমরা শিখে ফেললাম, খুব গুরুত্বপূর্ণ জিনিস, কেউ মিস করবো না, কখনো মিস করবা না গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে অনেক গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেল, তোমরা এটা বারবার দেখবে। আর এর সাউন্ডগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে তোমরা রিডিং করতে পারবা খুব সহজেই। আগামী ভিডিওতে আমরা অন্য কোনো লেটার নিয়ে আবারও হাজির হয়ে যাব। তোমরা কিন্তু আমাদের সাথেই থেকো। ভালো থেকো। আল্লাহ হাফেজ।